হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আপনারা হয়তো অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে 18,000 টাকার ভিতরে একটি ইন্টেল বিল্ড করে দেখাবো। কারণ এর আগে আমি একটি AMD বিল্ড করেছিলাম, সেটা কিন্তু 20,000 টাকার ভিতর ছিল। সেটাও চাইলে আপনি দেখে আসতে পারেন। আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে সেটার লিঙ্কও থাকবে, আপনি চাইলে সেটা দেখে আসতে পারেন। আর আজকে যে আমাদের 18,000 টাকার যে ইন্টেল বিল্ড রয়েছে, সেটা দিয়ে আপনি মূলত কী কাজ করতে পারবেন সেটা বলে নিই। এটা দিয়ে আপনি টুকটাক গেমিং, হালকা পাতলা লো রেঞ্জের যে গেমগুলো সেগুলো আপনি খেলতে পারবেন। আর হচ্ছে এটা মূলত যারা অফিস ওয়ার্কের কাজের জন্য নিতে চাচ্ছেন এবং যারা বিগিনার পিসিতে কাজ শিখতে চাচ্ছেন তাদের জন্য পিসিটা অনেক ভালো হবে। তাই আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ভিডিওটা একদম স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু আপনি অনেক কিছু মিস করে ফেলবেন। চলুন তাহলে বেশি দেরি না করে আমাদের আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকে আমাদের এই 18,000 টাকার বিল্ডে যে প্রসেসরটি থাকছে সেটা হচ্ছে ইন্টেলের পক্ষ থেকে ইন্টেল পেন্টিয়াম গোল্ড G6410 জেনের একটি প্রসেসর। এটা একটি কফি লিক আর্কিটেকচারের উপর বেস একটি প্রসেসর। এটার বেস ফ্রিকোয়েন্সি 4.00 GHz, আর এটার 4 MB স্মার্ট L3 ক্যাশ পেয়ে যাবেন। আর এটা 2 কোর 4 থ্রেডের একটা প্রসেসর। আর এটা TDP হচ্ছে 58 ওয়াট। এটার ভিতর আপনি এই প্রসেসরটার ভিতরে আপনি ম্যাক্সিমাম র্যাম সাপোর্ট করাতে পারবেন 128 GB পর্যন্ত, এবং আর এই র্যামের বাস স্পিড হচ্ছে 2666 মেগাহার্টজ সর্বোচ্চ। আর হচ্ছে এই প্রসেসরটার ভেতর যে গ্রাফিক্স ইউজ করা হয়েছে সেটা হচ্ছে ইন্টেল আলট্রা USD 16। এটা মোটামুটি ভালো কাজ চালিয়ে নেওয়া যাবে, কিন্তু আমার রিকমেন্ড থাকবে একটা ভবিষ্যতে একটা ভালো মানের একটা গ্রাফিক্স কার্ড লাগিয়ে নেবেন, তাহলে একটা ভালো একটা পারফরমেন্স পেয়ে যাবেন এই প্রসেসরটা থেকে। আর এই প্রসেসরটা হচ্ছে 3 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন অফিসিয়ালি। আর এই প্রসেসরটার প্রাইস 6,500 টাকা। 6,500 টাকা হিসাবে এই প্রসেসরটা অনেক ভালো একটা প্রসেসর। আমাদের এরপরে যে কম্পোনেন্টটি রয়েছে সেটা হচ্ছে আমাদের মাদারবোর্ড। এখানে মাদারবোর্ড হিসেবে চুজ করেছি বায়োস্টার H410 MHz10 জেন একটি মাদারবোর্ড। এটা LJ1200 সকেটের উপর বেস একটি মাদারবোর্ড, অর্থাৎ আপনি এই মাদারবোর্ডটিতে ইন্টেল 10 জেন এবং 11 ছাড়া অন্য কোনো প্রসেসর সাপোর্ট করাতে পারবেন না। এখানে শুধু 10 জেন আর 11 জেনই প্রসেসর সাপোর্ট করবে। অর্থাৎ এই মাদারবোর্ডটা অনেক ভালো একটা মাদারবোর্ড। বায়োস্টার খুব ভালো একটা ব্র্যান্ড। আর হচ্ছে এই মাদারবোর্ডটা আপনার 2টা র্যাম স্লট পেয়ে যাচ্ছেন। আর এটার ভেতর হচ্ছে ভিজিএ পোর্ট, HDMI পোর্ট দুটি পেয়ে যাবেন। অনেক ভালো একটা মাদারবোর্ড এই কম টাকার ভেতরে। আর এই মাদারবোর্ডটার প্রাইস 6,400 টাকা। আপনাদের কাছে খুবই দুঃখিত, বাইরে খুবই বৃষ্টি হচ্ছে, তার জন্য বাইরে একটু নয়েজ আসতে পারে, আপনি একটু মানিয়ে নিন। নেক্সট আমাদের যে কম্পোনেন্টটি রয়েছে সেটা হচ্ছে আমাদের র্যাম। এখানে আমি র্যাম হিসেবে চুজ করেছি প্যাট্রিয়ট DDR4 4GB 2400 মেগাহার্টজের একটি র্যাম নিয়েছি। এখানে 4GB নেওয়ার কারণ হচ্ছে 8GB আমাদের প্রাইসটা একটু বেশি হয়ে যাচ্ছিলো, কারণ আমি এখানে 18,000 টাকার ভেতরে বিলটা করার চেষ্টা করেছি, তাই এখানে আমি 4GB নিয়েছি। আপনারা চাইলে 1500 টাকা বাড়িয়ে আরও 8GB নিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু ভালো হবে। আর এই র্যামটা খুবই ভালো একটা র্যাম, আপনার চাইলে নিতে পারেন 4GB। আর এখানে 2400 মেগাহার্টজের নিয়েছি, কারণ আমাদের যে প্রসেসরটি সেটি 2666 মেগাহার্টজের উপর র্যাম সাপোর্ট করে না, তাই এখানে 2666 মেগাহার্টজের আমি র্যাম নেইনি, তাই 2400 মেগাহার্টজের র্যামটাই নিয়েছি। আর এই র্যামটার প্রাইস অনলি 2,000 টাকা। 2,000 টাকা অনুযায়ী অনেক ভালো একটা র্যাম এই প্যাট্রিয়টের। আর আমি বাজারে এর থেকে ভালো র্যাম আর খুঁজে পাইনি, তার জন্য আমি এটাই ইনক্লুড করেছি। এরপর আমাদের যে কম্পোনেন্ট রয়েছে সেটা হচ্ছে আমাদের SSD। এখানে আমি SSD হিসেবে চুজ করেছি নেটেক N535S 120GB 2.5 ইঞ্চ SATA SSD ইউজ করেছি এখানে আমি। আর এটার রিড স্পিড হচ্ছে 560 MBps আর রাইড স্পিড হচ্ছে 520 MBps। ভালোই রিড রাইড স্পিড রয়েছে। আর এটা আপনি 3 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন অফিসিয়ালি। আর এই নেটেকের এই SSDটা অনেক ভালো। আর আপনারা যদি চান যে আমার 120GB SSDতে হবে না, আমার একটু বেশি স্টোরেজের প্রয়োজন হয়, তাহলে আমি আপনাদেরকে বলবো যে ওয়েস্টার্ন ডিজিটালের 500GB এই হার্ড ড্রাইভটা নিয়ে নেবেন, তাহলে ভালো হবে। আমার এই পিসিতে SSDটা ইউজ করার কারণ হচ্ছে এই হার্ড ড্রাইভের তুলনায় কিন্তু SSDর স্পিডটা বেশি হয়, তার জন্য আমি SSDটা সিলেক্ট করেছি। আর এই SSDটার প্রাইস হচ্ছে 1,700 টাকা। আর হচ্ছে এই হার্ড ড্রাইভটার প্রাইস হচ্ছে আপনার 1500 বা 1600 এরকম টাকার ভিতরে আপনি পেয়ে যাবেন। যে কোনো একটা আপনারা চাইলে নিতে পারেন।
এর পরবর্তীতে যে আমাদের কম্পোনেন্টটি রয়েছে সেটা হচ্ছে আমাদের পাওয়ার সাপ্লাই। এখানে আমি পাওয়ার সাপ্লাই হিসেবে চুজ করেছি ভেলুটপ TP80X15 এই পাওয়ার সাপ্লাইটি। এই পাওয়ার সাপ্লাইটি ভেলুটপের একটি পাওয়ার সাপ্লাই, এটি 200 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই। আর এই পাওয়ার সাপ্লাইটি মোটামুটি ভালো। আর আমাদের যে এই পিসিটা সেটা কিন্তু 200 ওয়াটের থেকে পাওয়ার কম লাগবে, তাই আপনারা বাজারে থাকা যে কোনো একটি পাওয়ার সাপ্লাই নিয়ে নিতে পারেন 500-600 টাকার ভিতর। আর এই পাওয়ার সাপ্লাইটির প্রাইস 700 টাকা। এই 700 টাকা বাজেটের ভেতর আপনি বাজারে থাকা যে কোনো একটি পাওয়ার সাপ্লাই নিয়ে নিতে পারেন আপনার মন পছন্দ মতন। আমাদের আজকের বিল্ডের লাস্ট কম্পোনেন্ট হচ্ছে ক্যাসিং। এখানে আমি ক্যাসিং হিসেবে কোনো ক্যাসিংই চুজ করিনি। আপনারা বাজারে থাকা 900 থেকে 1100 টাকার ভিতরে একটা ক্যাসিং নিয়ে নেবেন, যে কোনো একটা ক্যাসিং নিলেই হবে, কিন্তু অবশ্যই 900 থেকে 1100 টাকার ভিতর নিয়ে নেবেন, তাহলে কিন্তু 18,000 টাকার ভিতর বিলটা হয়ে যাবে। এই ছিল আজকে আমাদের 18,000 টাকার বিল্ড। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পরবর্তীতে আপনি কত টাকার ভেতর পিসি বিল্ড দেখতে চান এবং কীরকম ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন। দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।